এক গভীর জঙ্গলে একটি চালাক শিয়াল বাস করত। সে নিজেকে বনের সবচেয়ে দ্রুত প্রাণী মনে করত। একই জঙ্গলে এক দুষ্টু বানরও থাকত। বানর তার বুদ্ধি দিয়ে মাঝে মাঝে এমন স্বভাব কাণ্ড করত যে বনের সবাই অবাক হয়ে যেত। একদিন শিয়াল দেখল বানর একটি উঁচু গাছের ডালে বসে মজাদার পাকা আম খাচ্ছে। শিয়াল জিভে জল এসে গেল। সে ভাবল, ইস, যদি একটা আম পেতাম। কিন্তু শিয়াল তো গাছে চড়তে পারে না। শিয়াল বানরকে ডাকার জন্য এক ফন্দি বের করল। সে গাছের নিচে গিয়ে মন খারাপ করে বসে পড়ল এবং জোরে জোরে দীর্ঘশ্বাস ফেলতে লাগল। বানর উপর থেকে বলল, কি হয়েছে শিয়াল ভাই, এমন মনমরা হয়ে বসে আছো কেন? শিয়াল বলল, আর বলিস না ভাই, জঙ্গলে আজ একটা বিরাট মিষ্টির উৎসব হচ্ছে। রাজামশাই নাকি নিজে দাঁড়িয়ে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছেন, কিন্তু আমি অসুস্থ, তাই যেতে পারছি না। বানর মিষ্টির কথা শুনে জিভে জল এসে গেল। সে আম ফেলে নিচে নেমে এলো এবং শিয়াল বলল, কোথায় সেই উৎসব শিয়াল ভাই? চলো, আমাকে পথ দেখাও। শিয়াল মনে মনে হাসল। সে ভাবল, আহা, বোকা বানর, মিষ্টি তো দূরের কথা, তোমাকে নিয়ে যাব নদীর পাড়ে, যেখানে আমি আমার মাছ ধরার জাল পেতেছি। তুমি মিষ্টি খুঁজতে গিয়ে জালে পড়বে আর আমি তোমাকে ফাঁকি দিয়ে আমটা খাব। কিন্তু বানরও কম চালাক ছিল না। সে শিয়ালের চোখমুখ দেখে বুঝতে পারল শিয়ালটি মিথ্যা বলছে। বানর ভাবল, শিয়াল তো নিজে গাছে চড়তে পারে না, নিশ্চয়ই আমার আমটা খেতে চাইছে। একে একটা উচিত শিক্ষা দিতে হবে। বানরর বলল, শিয়াল ভাই, তুমি তো অসুস্থ, তোমাকে হাঁটতে কষ্ট হবে। আমি একটা বুদ্ধি বের করেছি। তুমি আমার পিঠে উঠে বসো, তাহলে আমরা উৎসবে পৌঁছাতে পারব। আর আমার পিঠে বসার কারণে তুমি অসুস্থ হলেও আরাম পাবে। সে ভাবল, এই তো সুযোগ। বানরের পিঠে চড়ে যাব, তারপর বুদ্ধি করে আমটা কেড়ে নেব। সে চট করে বানরের পিঠে উঠে বসল। বানর শিয়ালকে পিঠে নিয়ে ছুটতে শুরু করল। কিন্তু মিষ্টির উৎসবের দিকে না গিয়ে সে দৌড়াল গভীর জঙ্গলের ভেতরের একটি কাটা ঝোপের দিকে। যেই বানর কাটা ঝোপের কাছে পৌঁছাল, এমনি সে এক লাফে একটি উঁচু গাছের ডালে চড়ে বসল। শিয়াল বানর পিঠ থেকে ছিটকে গিয়ে সোজা পড়ল কাটা ঝোপের মধ্যে। তার সারা গায়ে কাঁটা ফুটতে লাগল। সে যন্ত্রণায় চিৎকার করে উঠল। বানর গাছ থেকে হাসতে হাসতে বলল, আহা শিয়াল ভাই, মিষ্টির উৎসব তো কাটা ঝোপের ভেতরেই হচ্ছে। তুমি রাজার দেওয়া কাটার মিষ্টি খাও। শিয়াল লজ্জায় লাল হয়ে গেল। সে বুঝতে পারল বানর তার চেয়েও চালাক। কোনোমতে কাটা ঝোপ থেকে বেরিয়ে লজ্জিত শিয়াল সেখান থেকে পালিয়ে গেল।